তোমরা খেলার নিয়ম বুঝনি এক সিরিয়াল উঠে দিলে পুরস্কার পাই তারস মিস হয়ে গেছে গা হলুদ চাপটি উড়া হলুদ হলুদ দশটা শেষ দিত না রাকিব কোন সিরিয়াল লইবা কোন সিরিয়াল লইছ রাকিব একটাও লাগাইতে পারে না একটাও না রাকিব একটাও লাগাইতে পারতেছে না না তো করে দেখ আমি না রে সুন্দর করে শিওর করে লইতে হইব রাকিব তোমার দা কাম হইব না তুমি একটাও পারো না সব মিস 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 একটাও পারো নাই একটু পারে না একটু পারে না একটু না বুঝা গেছে রাকিব রে দেওয়া হবে না একটা উঠেছে হ্যাঁ একটা উঠেছে মাত্র দশটা খেলার ভিতরে একটা উঠেছে ছাড়া আচ্ছা উনি কয়টা উঠে দেখতে পারেন একটা দুইটা মিস অন্য কালার ফুটেছে ছয়টার ভিতরে তিনটা বাতি মে এটা বাতি না এটা বাতি রেগুলারলি বলে মাইরা দিলাম বলে হ্যাঁ এক সিরিয়াল ধরেন তুমি কোনটাতে আউট দেই গাড়ি তুমি দাও না এটা আর আমার মানে এটা না ছটা এগুলো সাতটা এই তিনটা বড় আই মি মার গেট লাগছে ভাই লম্বাটা লম্বা লবি এটা গেলে এটা শেষ হলে গেলে বিস্তার না আটটাই পড়ে গেল একাই রে শেষ হলে বিস্তার মাথা এই সবাই নিচে একটা উড়াম ফোন মারা দা জ্ঞান দিই
আব্বা এক সাইডে আব্বা দিয়ে তুই থেকে মারতে মারে রাত শুয়ে আছে তুমি কয়টা উঠাইছ এটা হলে দৌড় দিত না আপনি চিন্তা করেন না আরো বন্ধু আছে